जहनी नी तो आगे जो तुई जो पी न मिटी तो मर जो तुई जो पी न मिटी तो मर तो तुई मधुर लागिरी दयाल तो तुई मधुर लागे अल्लाह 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 महापते अल्लाह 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 प्रेम मेरा कोड़े गुनो भी मेरा जीते जैया प्रेम मेरा कोड़े गुनो भी मेरा जीते जैया दयाल प्रभु दीने ने मेरा जे दयाल प्रभु दीने ने मेरा मोमिनेर लगिया अल्लाह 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 माशाल्लाह अल्लाह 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 देख हुईलें अल्लाह रे ओलीन गौसुलो आजम नमोजर सुनी देख हुईलें अल्लाह रे ओलीन गौसुलो आजम नमोजर सुनी बेलायतेर आदोई बरलो बेलायतेर आदोई बरलो पाकी भूमि बगदा तो अल्लाह अल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम सुभानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह सुभानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा नबी आमार नूरेर फुतुल जगत करलेन ओजाला नबी आमार नूरेर फुतुल जगत करलेन ओजाला रोज हासरें करबेन तिनि उम्मतेर फैसला सुभानल्लाह मोहब्बत इल्लल्लाह सुभानल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह इलाहा इल्लल्लाह अरुशी कुरुसी लोहा कलम सृष्टि जाहर ओसिला अरुशी कुरुसी लोहा कलम सृष्टि जाहर ओसिला नीजे अल्लाह खुशी हुईया नाम रख लेने हा बीबुल्ला सुभानल्लाह अल्हम्दुलिल्लाह मोहब्बत ला सुभानल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा
आना मेरे साथी नमी सैया जारे अल्लाह पाठला नमीर साथी नमी सैया जारे अल्लाह पाठला नीजे अल्लाह दोस्तों बोले ताहर प्रेमी मोजिला सुबहान अल्लाह ला इल्लल्लाह सुबहान अल्लाह वल हम्दुलिल्लाह इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम अरे को तू सुंदर मदीना इमिने जहबो जानीना तेरे को तो सुंदर मदीना किमने जहबो जानीना अरे दया करो दयाल अल्लाह दया करो दयाल अल्लाह पढ़ो मोनेर भाषुना ला इलाहा इल्लल्लाह ला इलाहा La ilaha illallah la ilaha illallah Haire namaz roza chaito na ma baba ke bhoilo na Haire jannate bashi hoite chaile jannate bashi Pran bore karo sadhona La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam Inna allaha wa malaikatahu yusalluna ala nabi Ya ayyuhal ladhina amanu صلوا عليه وسلموا تسليما يا اللهم صل وسلم مولانا محمد وعلى آله محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا محمد مولا شبعي গুনাহগার গো এসেছি আপনার দরবারে জারুসিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে আল্লাহুম্মা সাল্লি আলা মহাবদে
محمد وعلى آله سيدنا محمد اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا محمد পশু পাখি সবাই বলি আজ আমাদের খুশির দিন এই ধরাতে তশরীফ আনছেন রহমত লিল আলামিন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ কি এক কথা বলেন এক কখনোই না এক এক অন্যদের সাথে ওনাকে তুলনা করলে কি আপনার ইমান ঠিক থাকবো না কথা বলেন থাকবে না থাকবে না সম্মানিত উপস্থিতি আজকে অনেক সুন্দর আপনাদের সাধ্য অনুযায়ী একটা জান্নাতের বাগান আপনারা সাজিয়েছেন সবাই অন্ততপক্ষে একটা আশা নিয়ে এসেছেন যে আশাটা হলো একটা মাহফিল করাবো সেই মাহফিলের উসিলায় কবরবাসীর কবর আজাব যেন আল্লাহ বন্ধ করে দেয় আর আমাদের স্বপ্নগুলো যেন আল্লাহ পূর্ণ করে দেয় ঠিক কিনা বলেন স্বপ্ন ছাড়া কি পৃথিবীতে মানুষ আছে কথা বলেন স্বপ্ন ছাড়া পৃথিবীতে কোনো মানুষ এরা যে অবুজ বাচ্চা ওদের মনের গড়েও কিন্তু স্বপ্ন আছে কথা বলেন ঠিক কিনা তো আমি আপনাদের কি প্রথম দিকে একটা কথা বলবো আমি এসেছি আপনাদেরকে আলোচনা শোনানোর জন্য দিনের কথাগুলো শোনাবো তবে এখানে একটা বিষয় হচ্ছে আপনারা সকলের মনোযোগ থাকতে হবে আজকে কিন্তু আমি আপনাদের জন্য দুইটা নিয়ামত কয়টা দুইটা আমি যদিও গুনাহগার যদিও পাপি যদিও অপরাধী কিন্তু আপনাদের কাছে আমি নিয়ামত হিসেবে কিভাবে আমি একদিকে আপনাদের মেহমান আরেকদিকে হচ্ছি মুসাফির আল্লাহ দুইজনকেই পছন্দ করে ঠিক কিনা হুজুর মেহমান এবং মুসাফির তাদের দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে তাদেরকে আল্লাহ খালি ফিরাইতে পারে না আপনারা কি চান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নি আপনারা কি আমার কথা বুঝেন না সবাই চান চাইলে সবাই একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমি আলোচনা করব হ্যাঁ কিন্তু এখানে নবীর প্রেমিক নাই এ হাজার হাজার মানুষের কি উপস্থিতির কোনো মূল্য আছে নেই সম্মানিত উপস্থিতি নবীর প্রেম নবীর ভালোবাসা হচ্ছে মুমিনের ঈমান আর নবীর প্রেম রাসূল প্রেম থাকলে কিন্তু মুমিন হওয়া যায় অন্যথায় কিন্তু নিজেকে মুমিন হিসাবে আমরা দাবি করতে পারি না ঠিক কি না বলেন আমি দুরুদ পড়েছি মুক্তাসার ভাবে আপনারা একেবারে দুর্বলের মতো বসে আছেন আমি না দুর্বল হওয়ার কথা কথা বলেন ঠিক কি না দুর্বল কার হওয়ার কথা আপনারা কখনো ভাত খাইছেন কখনো চা খাইছেন কখনো পান খাইছেন খান নাই এই যে আমার চাচা এই যে এখনো পান চিবিয়েছে বসে বসে বন্ধ তো নাই কথা বলেন ঠিক কি না তা আমি তো সেই সকাল বেলা রওনা দিয়েছি আপনাদের এখানে আসতে আসতে অনেক সময় লাগছে আমি তো স্ট্রং আছি কেন স্ট্রং জানেন যে আমাকে এত কষ্ট করে এত দূর থেকে আপনারা ইনভাইট করেছেন আমি আপনাদেরকে আলোচনা শোনাবো সেই আনন্দে আমি শক্ত আছি তা আপনাদেরও কিন্তু আলোচনা শোনার সেই আনন্দে আপনাদেরও স্ট্রং থাকতে হবে কথা বলেন ঠিক না বেঠি কথা বলতে হবে সবাইকে কথা বলতে হবে যদি কথা না বলেন তাহলে আল্লাহর দপ্তরে আপনাদের একটা নাম লেখা হবে সেই নামটা হলো কৃপণ কৃপণকে কিন্তু আল্লাহ পছন্দ করে না নামাজ রোজা হজ জাকাত দান সাদকা কোন কিছু কৃপণ মানুষের আল্লাহ কবুল করে না মূল কথা হলো কৃপণকে আল্লাহ পছন্দই করে না
আমি দুরুদ পড়ছি, আপনারা একবারে চুপচাপ আস্তে আস্তে দুরুদ পড়ছেন, জিকির করতে শুরু করলাম, মনে হয়েছে আজকে নতুন শুনছেন জিকির, কিছু লোক আছে ঠিক। তো এইভাবে কিন্তু অলস মানুষের মতো জীবন যাপন করলে সফলতা সম্ভব নয়, কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাদের কাছে দুইটা নূর এসেছে, কয়টা? দুইটা, কথা বলেন, দুইটা। পদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। একটা আগেরটা হচ্ছে শুধু নূর, আগেরটা কি? নূর। আরে কথা বলেন, নূর। রোজা রাখছেন? না। আপনাদের যেভাবে কথা বলেন মনে হয় যেন সারা দিন রোজা রেখে ক্লান্ত হয়ে গেছেন, ইফতারির সময় হইছে মাত্র, কথা বলেন, রোজা রাখছেন? সবাইকে কথা বলতে হবে, আমরা সবাই নবীর সেনা, ঠিক কিনা বলে? নবীর প্রেমিক, এতক্ষণ একটু মজা পাইছি, ঠিকটা খুব স্ট্রংলি বলছেন, এইভাবে কথা বলতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ প্রথম বলেছেন শুধু নূর, কি? এরপরে বলেছেন ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব। কে বলেছেন? আল্লাহ। এখন নূরটা কি? নূরটা হলো আপনার আমার নবী সরকার দু জাহান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আড়া জোরে সুবহানাল্লাহ। ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব হলো কোরআন। আপনাদের কাছে ইনশাআল্লাহ আলোচনা শোনানোর জন্য আসছি, শোনাবো, তবে আপনাদের কাছে আবারও বলছি একটা প্রাণের দাবি থাকবে, ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি, আমার আলোচনা শুনতে হবে মনোযোগ দিয়ে, মনোযোগ থাকতে হবে, রাজি সবাই? সবাই এখানে কি টলার মাছ আসে না? দেখছো নি কই আসছি আমরা, একবারে নদীর কিনারায়। সম্মানিত উপস্থিতি, এই নূরের পরে আগে আমি আপনাদেরকে একটা আলোচনা শোনাবো, তখন আপনারা নিজেদেরকে স্যাটিসফাই করে নিতে পারবেন। আমি আমার মা বোনদেরকে দেখেছি ওই কর্নারে ওনারা বসে আছে, আমি আপনাদেরকেও বলছি একটু মন দিয়ে শুনবেন, কথা কি আমার কথাগুলো কি স্পষ্ট বুঝতে পারেন? স্পষ্ট? আমি আগে আপনাদেরকে ছোট্ট, এই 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 পিচ্ছিদেরকে কন্ট্রোল করেন, আওয়াজগুলো কিন্তু এখানে কাউন্ট হচ্ছে, এই এদেরকে এদেরকে পিছনে দিয়ে দেন, এদেরকে পিছনে দিয়ে দেন, ওনারা ডিস্টার্ব করবে সব সময়, এরা এরা কথা বলতেছে, এগুলো কিন্তু এখানে আসতেছে, এদেরকে এদেরকে পিছনে দিয়ে দেন, চেয়ারে বসাই দেন, কারণ এটা তো নুরানি জলসা, এটা কি ইমানি জলসা, কথা বলা এবং শোনার মধ্যে থাকতে হবে উত্তম মাধুর্য। আপনারা আমার দিকে তাকান, কথাগুলো শোনেন, কেউ আসলে গেফে গেফে বসাই দিবেন, আপনারা এই পাশে চলে আসেন, এই যে ভিতরে পাশের চেয়ার খালি থাক, যে কেউ আসে বসতে পারবে, মাঝখানে চেয়ার খালি রাখবেন না, দয়া করে মাঝখানে কেউ চেয়ার খালি রাখবেন না। আমি আপনাদেরকে বলছি, আপনারা বুঝতে পারবেন, প্রত্যেকটা মানুষ ডাবল, এদিকে তাকান, প্রত্যেকটা মানুষ কি ডাবল, সিঙ্গেল না, একটা হলো ভিতরের মানুষ আরেকটা হলো বাহিরের মানুষ। ভিতরের মানুষটা কিন্তু বাহিরের মানুষটাকে জীবিত রেখেছে, এই ভিতরের মানুষটা যখন বের হয়ে যাবে তখন কিন্তু আমি মরা হয়ে যাব, আই এম এ ডেড, আমি মৃত, ঠিক কিনা বলেন? আপনারাও যদি আপনারা একদিন মরতে হবে, ইউ আর ডেড, কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে কি বোঝা যায়, বুঝবেন এগুলো কিন্তু ওয়াজ মূল পয়েন্ট, তাহলে এখানে কি বোঝা যায়, বাহিরের মানুষের চাইতে ভিতরেরটাই অনেক দামি, ঠিক কিনা? বাহিরের মানুষ চাইতে ভিতরেরটা কি অনেক দামি, কারণ হচ্ছে ভিতরের মানুষ থাকলেই কিন্তু বাহিরের মানুষ আছে, আর ভিতরের মানুষ চলে গেলে বাহিরের মানুষ নেই, তাহলে বডিটা কি একেবারেই পচা, ঠিক কিনা বলে? কারণ বলে হুজুর পচা বললেন কেন? পচা বলার কারণ হচ্ছে ভিতরেরটা না থাকলে এটার কোনো মূল্য নেই, একজন মানুষ যখন ডেড হবে তাকে যখন ঘর থেকে বের করা হবে, ঝড় তুফান বৃষ্টি যাই থাকুক না কেন, রিটার্ন কিন্তু আর ঘরে নিয়ে যাওয়া
তাকে তার আপন গন্তব্যে নিয়ে যাবে, এটাই চিরন্তন সত্য।